আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি দেখছেন, কি ভাবছেন যে কি হয়েছে মিঠুর? আসলে এটা অনেক ফানি একটা ঘটনা মিঠুর সাথে ঘটে গেছে। আমি ঘরে ছিলাম না, আমি ছিলাম অন্য অন্য রুমে। সো আম্মু আমাকে ডেকে বলতেছে যে তাড়াতাড়ি আসার জন্য, মিঠুর নাকি কি হয়েছে। আমি তাড়াহুড়ো করে এসে দেখি যে আমার মিঠুর মাথায় এই অবস্থা। তো প্রথমে আমি ভাবছি যে আমাদের ঘরে অনেক বিড়াল আসে, বিড়াল হয়তো বা মিঠুকে কামড় দিছে, কারণ ইদানিং একটা বিড়াল ওকে খুবই ডিস্টার্ব করতেছে। তো পরে ঘটনা শুনে তার নিজেও হতভম্ব, এই মনটা করতে পারলো। আমার এই বলদা মিঠুর লুক দেখে তো আমার খুবই হাসি পাচ্ছে। মিঠু তো খুবই ভয় পেয়ে গেছে, দেখেন ও একদম শান্তশিষ্ট হয়ে গেছে। আসলে ইদানিং ওর মাথা খুবই গরম থাকে। তো গরম থাকার কারণে আম্মু নাকি ওর মাথা ঠান্ডা করার জন্য মাথায় তেল দিয়ে দিচ্ছে, আর যার রেজাল্ট হচ্ছে ওর হেয়ার এরকম হয়ে আছে। তো আমরা তো খুবই মজা পাচ্ছি জিনিসটা দেখে। এখন বেচারা খালি মন খারাপ করে আমার দিকে তাকায় থাকে। ও নিজে বুঝতে পারছে না যে ওর সাথে আসলেই কি হয়েছে। আপনারা জানাবেন যে মিঠুর এই লুকটা আপনাদের কাছে কেমন লাগছে। আমি তো ভাবছি ওকে মাঝে মাঝে এরকম তেল দিয়ে ওর হেয়ার স্টাইল করে দিতে। কি বলেন? সত্যি আমার খুব ওর জন্য আজকে যেমন আমার আর বেশি মায়া লাগতেছে, যে ওর এত সুন্দর কিউট মিঠু, এত কিউট কিউট ফেস দিয়ে আমার দিকে তাকাই আছে, ওর হেয়ার স্টাইল এরকম। গাইস, আমি তো ভাবতেছি যে আমার মিঠুর মাথা বেশি গরম থাকলে এইভাবে তেল দিয়ে ঠান্ডা করে দিব, কারণ ও খুবই রাগ দেখায় ইদানিং, অনেক রেগে যায়, খালি কামড়ায় সবাইকে। কিছু একটু দিতে দেরি হলেও ও কামড়ায়। তার জন্য আম্মু হয়তো বা একটা ভালো জিনিসই আবিষ্কার করছে, ওর মাথায় তেল দিলে যেহেতু ও এরকম ঠান্ডা হয়ে থাকে, সো ও রাগলে ওর মাথায় আমি তেল দিয়ে এভাবে ওর ঠান্ডা করে দিতে পারবো। থ্যাংক ইউ আম্মু, এরকম একটা জিনিস বের করে দেওয়ার জন্য, মিঠুর মটকাটা ঠান্ডা করার উপায় বের করে দেওয়ার জন্য। আর আপনারা জানাবেন যে আমার মিঠুর এই বলদা লুকটা আপনাদের কাছে কেমন লাগছে। বাই বাই, টাটা।